ডিয়ার অডিয়েন্স, ওয়েলকাম টু মেডিকেল অ্যান্ড ফার্মেসি সলিউশন। আমি আজকে একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব। একটি সাসপেনশন, আপনাদের পরিচিতি সবাই জানেন আপনারা, জিডেক্স ড্রাই কফ রিলিফ। এটা সাসপেনশন। এই জিডেক্স সিরাপের কাজ, পার্শ্ব প্রতিক্রিয়া, কীভাবে ব্যবহার করতে হয় বা কী আছে এর মধ্যে, সেসব নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করি। আশা করছি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই জিডেক্স সিরাপটি ড্রাই কফের জন্য বেসিক্যালি ইউজ হয়ে থাকে। ড্রাই কফ অ্যাকচুয়ালি প্রচুর পরিমাণে কাশি হয়, তার সঙ্গে কোনো প্রোডাকশন বা মিউকাস বার হয় না, সেটাকে ড্রাই কফ বলে। আর একটা প্রোডাক্টিভ কফ হয় যেটা কাশির সঙ্গে খুব কফ উঠে, সেটা প্রোডাক্টিভ কফ। আর একটা অ্যালার্জিক কফ, যেটাতে আপনার এত শুকনো কাশি হবে, গলা ছিঁড়ে যাওয়ার খাপ, একদম গলার যে নালীগুলো ছিঁড়ে বেরিয়ে আসে যাওয়ার খাপ এত, এবং বমি হবে তার সঙ্গে। এটা অ্যাকচুয়ালি ড্রাই কফের জন্য ব্যবহার করা হয়ে থাকে জিডেক্স। এটার কম্বিনেশন আছে ডেক্সটোমিথোরপেন, হাইড্রোব্রোমাইড অ্যান্ড ক্লোরোফিনিমাইন ম্যালিয়েট। এটা হচ্ছে আপনার যখন প্রচুর পরিমাণে শুকনো কাশি হচ্ছে এবং তার সঙ্গে কোনো প্রোডাকশান বা কফ বার হচ্ছে না, তার সঙ্গে আপনার চোখ ছলছল করছে এবং নাক দিয়ে জল বেরোচ্ছে এবং চোখের মধ্যে জল আসছে এবং স্নিচিং প্রচুর পরিমাণে হাঁচি হচ্ছে এবং তার সঙ্গে গলা ইরিটেশন হচ্ছে, গলায় ব্যথা বা খুসখুস করছে, সেই সব সমস্ত জিনিস এটার মধ্যে কমে যায়। এটা মোটামুটি 15 মিনিটের মধ্যে অ্যাকশন হয়। এটা ডোজ হচ্ছে, অ্যাডাল্ট ডোজ হচ্ছে 10 ml করে সারাদিনে 2বার বা 3বার খাওয়ার পরে। যদি 10 বছর বয়স হয় তাহলে আপনার 7.5 ml করে 2বার বা খাওয়ার পরে, 2বার খাওয়ার পরে খেতে হবে 7.5 ml করে। এটা মেল ফিমেল সবারই খাওয়া যাবে এবং 5 বছরের নিচে বাচ্চাদের ব্যবহার না করাই ভালো। 5 বছরের উপর হলে মোটামুটি 5 ml করে 2বার। সেটা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করাটাই বেটার হবে। এটা শিডিউল জি প্রেসক্রিপশন ড্রাগ, অর্থাৎ ডাক্তারের পরামর্শ ছাড়া যদি আপনারা ডাইরেক্ট দোকান থেকে কিনে নেন তাহলে এটা খুব ডেঞ্জারাস, বিপদ হতে পারে আপনাদের। তাছাড়াও আপনারা যে ওষুধের দোকানে আপনারা এই সিরাপটি কিনবেন, সেখানে যে ফার্মাসিস্ট আছে, কোয়ালিফাইড ফার্মাসিস্ট বা কম্পিটেন্ট পারসন, যে এক্সপিরিয়েন্স লোক আছে, তার অবশ্যই পরামর্শ অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। নিয়মটা সেটা করলে হবে, বা কোনো নার্সের পরামর্শ নিয়েও নিতে পারেন ব্যবহারের ডোজটা কীভাবে কী হবে। এবং এই সিরাপটা খুব তাড়াতাড়ি কাজ করে এবং ঠান্ডা, স্মুথিং এবং কুলিং এফেক্ট, খুব তাড়াতাড়ি কাজ হয়। এবং এটার মধ্যে মিক্সড ফ্রুট ফ্লেভার দেওয়া আছে। খুব ভালো প্রোডাক্ট, এটা আপনারা অনায়াসে ব্যবহার করতে পারেন। দারুণ, এখানে কোড দেওয়া আছে, কোড দেখে স্ক্যান করে। এটা ডক্টর রেড্ডি ল্যাবরেটরি লিমিটেড ম্যানুফ্যাকচারিং করেছে। এই সিরাপটি বহুদিনের পুরনো এবং এই ডক্টর রেড্ডি কোম্পানিটা ইন্ডিয়ার মধ্যে যে 1 থেকে 10 নম্বর যে কোম্পানি আছে, তার মধ্যে এই কোম্পানিটা এর নাম আছে, একটা ব্র্যান্ডেড রেজিস্টার্ড ট্রেডমার্ক কোম্পানি। এটা 100 ml থাকে। এই সিরাপটির মধ্যে 100 ml সাসপেনশন থাকে সিরাপ। তার দাম আছে 158 টাকা। এবং এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যার ডোজ আছে তার থেকে বেশি পরিমাণ ব্যবহার করলে তাহলে হালকা আপনাদের স্টোমাক আপসেট হতে পারে, হালকা পেট আইঠাই করতে পারে এবং আপনাদের কিছু প্রবলেম হতে পারে। যেমন হয়তো ড্রাউজিনেস বা হালকা ঘুম ঘুম ভাব লাগতে পারে আপনাদের। এবং এই সিরাপটা দেখুন আমার দোকানে প্রচুর চলে এবং আমার দোকানে অ্যাডও দেওয়া আছে। দেখুন, জিডেক্স সিরাপ থেকে মুক্তি পান, দেখে নিন, অ্যাড দেওয়া আছে, প্রচুর পরিমাণে সেলিং হয়। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি কোনো প্রবলেম হয় আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং ডেসক্রিপশন বক্সে আপনাদের দেওয়া আছে, ওখানে ভালো করে দেখে নেবেন। আশা করছি বুঝতে পারবেন। ধন্যবাদ।